হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল সুলতানা কুকিং ওয়ার্ল্ড। আজকে আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া মশলা মুখে লেগে থাকার মতো চিকেন বিরিয়ানি রেসিপি। তো চলুন মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। আর চিকেন বিরিয়ানির জন্য কিন্তু প্রথমে আমাদের লাগবে চিকেন। এই তো এখানে আমি 1.5 কেজি পরিমাণ চিকেন নিয়েছি এবং চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার অ্যাড করব মশলা। এখানে আমি নিয়েছি 2 টেবিল চামচ মরিচের গুঁড়া এবং 1 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া এবং 1.5 টেবিল চামচ আদা পেস্ট এবং 1 টেবিল চামচ পরিমাণ রসুন পেস্ট। আর দিয়ে দেব 3 টেবিল চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। আর এখানে কিন্তু আমি 17টি মশলা দিয়ে এই মশলাটাকে তৈরি করে নিয়েছিলাম। সেই শাহি গরম মশলা রেসিপিটিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনারা এই পর্যায়ে বাহিরের কেনা রেডিমেড বিরিয়ানির মশলা 3 টেবিল চামচ অ্যাড করে দিতে পারেন। আর আমি আগে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম, এবার অ্যাড করে দেব আধা কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তার তেল। আর দিয়ে দেব বাদাম পেস্ট। এখানে আমি 8 থেকে 10টি কাঠবাদাম পরিষ্কার করে তারপরে পেস্ট করে নিয়েছি ব্লেন্ডারে এবং 1 কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা ভাজা। আর দিয়ে দিব টক দই। আর এই টক দইটাকে কিন্তু আমি বাসা নিজের হাতে তৈরি করে নিয়েছি। অনেক সময় কিন্তু আমাদের হাতের কাছে টক দই পাওয়া যায় না। আপনারা চাইলে কিন্তু এই টক দইটাকে পাতলা তরল দুধের সাথে হালকা কুসুম গরম অবস্থায় লেবু দিয়ে সারা রাত রেখে দিবেন, তাহলে কিন্তু দেখবেন সকালে এটা টক দই হয়ে যাবে। তারপরে পানি ঝরিয়ে আপনারা কিন্তু বিরিয়ানির মধ্যে এটা অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ তরল দুধ। আর এই দুধটাকে কিন্তু আমি আগের থেকে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি এবং পরিমাণ মতো লবণ। এবার চিকেনের সাথে সবগুলো মশলা ভালোভাবে মিক্স করে নিব। মশলাটাকে ভালোভাবে মিক্স করে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব, তাহলে সবগুলো মশলা কিন্তু চিকেনের গায়ে ভালোভাবে ঢুকে যাবে। এবং দিয়ে দিব তেজপাতা। এখানে আমি 2টো তেজপাতা ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফিরে আসছি 1 ঘন্টা পর। এই তো ফিরে আসলাম 1 ঘন্টা পর। আর হাঁড়িটাকে কিন্তু আমি চুলায় বসিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব চিকেনটা বলক আসার আগ পর্যন্ত। এবার ঢাকনাটিকে নামিয়ে চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর আমি কিন্তু আজকের বিরিয়ানির মধ্যে ঝালের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি, তাই কিন্তু চিকেনটা অনেক কালারফুল এসেছে। আপনারা চাইলে কিন্তু মরিচের গুঁড়াটা এর থেকে কমও দিতে পারেন। আর এই তো আমাদের চিকেনটা কিন্তু প্রায় কুক হয়ে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনাটিকে নামিয়ে চিকেনটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং দিয়ে দেব আলু। এখানে আমি পরিমাণ মতো আলু দিয়েছি। আমার কাছে খিচুড়ি বিরিয়ানি সব কিছুতেই কিন্তু আলু দিলে খেতে ভালো লাগে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন বা দিতেও পারেন। আলুটাকে দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। আর বিরিয়ানিটা রান্নার জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ পরিমাণ বাসমতি পোলাও চাল। আপনারা কিন্তু যে কোনো পোলাও চালটাকে দিয়ে এই বিরিয়ানিটাকে তৈরি করে নিতে পারেন। আর চাউলটাকে কিন্তু আমি আধা ঘন্টা আগে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। আলুটাকে দিয়েও কিন্তু আমি আলুটাকে কিছুক্ষণ কুক করে নিয়েছি। এ পর্যায়ে চিকেন এবং আলুগুলোকে উঠিয়ে নিব এবং এই ঝুলেই কিন্তু আমি চালটাকে ভালোভাবে ভেজে নিব। আর আমি চালটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছিলাম 4 থেকে 5 মিনিট। এবার দিয়ে দেব পানি। এখানে আমি 2 কাপ পরিমাণ চাল নিয়েছিলাম, তাই দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। আর পানিটাকে কিন্তু আমি ফুটিয়ে দিয়েছি এবং দিয়ে দেব 4 থেকে 5টি কাঁচামরিচ আর স্বাদ মতো লবণ। আর এই তো চাউলের পানিটা কিন্তু শুকিয়ে এসেছে। এ পর্যায়ে ঢাকনাটিকে নামিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব এবং সেই রান্না করা চিকেনটাকে আমি অ্যাড করে দেব।
এই তো চিকেনটা দেয়া হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি চিকেনটাকে ভালোভাবে সব কিছুর সাথে মিক্স করে নিব। মিক্স করে চুলার আঁচটিকে কমে ঢাকনা দিয়ে দেব। আর বিরিয়ানিতে দেওয়ার জন্য এখানে আমি নিয়েছি পরিমাণ মতো পেঁয়াজ বেরেস্তা ভাজা, 8 থেকে 10টি আলু বোখরা আর কিশমিশ। আর কিশমিশটাকে কিন্তু আমি বেশি পরিমাণে নিয়েছি। 2 টেবিল চামচ পরিমাণ চিনি এবং 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবার সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। এ পর্যায়ে আমি ঢাকনাটিকে নামিয়ে বিরিয়ানিটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। আর আমি কিন্তু হাঁড়ির নিচে একটি তাও দিয়েছি, অবশ্যই তাওয়াটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বিরিয়ানিটা নিচে দিয়ে পুড়েও যাবে না এবং লেগেও যাবে না। এ পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে যে আলু বোখারা, কিশমিশ, দুধ আমি মিক্স করে নিয়েছিলাম সে উপকরণগুলো দিয়ে দেব। এ পর্যায়ে আবারও কিন্তু সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নেব। মিক্স করে তারপরে ঢাকনা দিয়ে দেব। আর চুলার আঁচটাকে কিন্তু অবশ্যই কমিয়ে দিতে হবে। এই তো ফিরে আসছি কিছুক্ষণ পর। আর আমাদের বিরিয়ানিটা কিন্তু প্রায় রান্না শেষ পর্যায়ে। এ পর্যায়ে আবারও ঢাকনাটিকে নামিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। নেড়ে চেড়ে তারপরে আমি অ্যাড করে দেব ঘি। আর এখানে কিন্তু আমি 1 টেবিল চামচ পরিমাণ কেওড়া জলও দিয়েছিলাম, সেই ভিডিওটি যে কোনো কারণে রেকর্ড হয়নি। আর এই তো হয়ে গেল ঘরোয়া মশলা মজাদার চিকেন বিরিয়ানি রেসিপি। আশা করছি আজকের সহজ রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।